ওভেনে তো মেলা ভাই। জি ওভেনে মেলা। এই যে ওভেনগুলো আনলাম ভাই, এগুলো আমাদের আপনাদেরকে সব রকমের ওভেন এখানে দেওয়া আছে। সব রকমের সব রকম ওভেন। আচ্ছা, সব ধরনের আইটেম করা যাবে এরকম ওভেনও আছে। ওভেন আছে, যেমন আমরা বাসা বাড়িতে দেখেছি আমরা আপনাদেরকে বেকিং আইটেম গুলো করি, যেমন কেক, বিস্কিট, বার্গার, পুডিং, পিজা, স্যান্ডউইচ বেকিং আইটেম করি। আবার কেউ আছে আমরা বাসা রান্না বান্না আইটেম করি, যেমন আপনার কারি, তারপর খিচুড়ি, বিরিয়ানি, পোলাও, মাছ, মাংস যা আছে এগুলো কিন্তু করি, তাই না? আমরা কিন্তু সব রকমের কিন্তু ওভেন রাখছি। আচ্ছা, এরকম ওভেন নিতে গেলে আপনি আমার দোকানে আসবেন, আমার দোকান अवेलेबल আছে। সব ধরনের ওভেন পাচ্ছি। সবার আগে যেটা আমি আপনাদেরকে দেখাবো, একটা জিনিস আমি বলে দিই, একটু দেখেন এখানে আপনি ব্র্যান্ডেড যদি ওভেন নিতে চান, এই যে দেখেন এখানে সার্পের আছে, মিয়াকোর আছে, স্যামসাং এর আছে। তারপরে এখানে কিন্তু সাইজ আছে, সার্পের একটা হয় 25, একটা 20। আচ্ছা আচ্ছা। তারপরে মিয়াকোর কিন্তু তিনটা সাইজ, একটা হলো আপনি 20, একটা আছে 23, একটা হলো আপনি 25, তিনটা সাইজ। আর এখানে কিন্তু আমরা ডিসপ্লে কিন্তু দিয়ে রাখলাম। এই যে দেখেন এখানে কিন্তু 6টা রকম ওভেন কিন্তু ডিসপ্লে দিয়ে রাখছি। এরপরে কিন্তু এখানে কিন্তু আমাদের আপনি যে দেখেন মাল্টি ফাংশনাল কনভেনশন কিন্তু ওভেনে কিন্তু দেওয়া আছে, যেটা দিয়ে আমরা কেক, বিস্কিট, বার্গার, পুডিং, পিজা, গ্রিল সবকিছু করতে পারবেন সবকিছু এই ওভেনটার মধ্যে। হ্যাঁ, আর এই ওভেনটা কিন্তু আমাদের 2024 সালে কিন্তু নতুন আসে, এটা লুকিং ওভেন। দেখছেন এটা কিন্তু লুকিং গ্লাস, হ্যাঁ লুকিং গ্লাস, এটা যেটা দিয়ে আপনি যাকে দেখতে পাবেন এটা। আর এই প্রত্যেকটা ওভেনের ভিতরে কিন্তু ফ্যান আছে, লাইট আছে, প্লাস ভিতরে নন স্টিক করা, যেটা থাকা দরকার সব আছে। হ্যাঁ, এগুলোতে দেখেন আপনি অনেক বেকিং আইটেম করতে গেলে ঝোল জাতীয় জিনিসগুলো যদি লেগে থাকলো, এটা সুন্দর মতো পড়ে যাবে, আটকে থাকবে না। ঠিক আছে, তো এখন যেটা আমি আপনাদেরকে বলবো, এই যে দেখেন এখানে আমাদের কাছে মিয়াকোর যে ওভেন আছে, এটা 23 লিটার। দেখেন প্রত্যেকটা কিন্তু ফাংশন কিন্তু দেওয়া আছে, আপনি কি কি করতে চান। আপনি যদি খাবার গরম করতে চান গরম করতে পারবেন, রান্না করতে চাইলে রান্না করতে পারবেন। আবার ফ্রিজে যে মাংসগুলো রাখছি ডিফ্রোস্ট সিস্টেম, হ্যাঁ ডিফ্রোস্টে ওই মাংসটা আপনি দিয়ে দিলে এটার মধ্যে একটা নরমাল হয়ে যাবে। ঠিক আছে, এটার মধ্যে কিন্তু প্রত্যেকটা ওভেনে কিন্তু সিস্টেম কিন্তু দেওয়া আছে। মিয়াকোর না, মিয়াকো ছাড়া কিন্তু স্যামসাং এর আছে, সার্পের আছে, প্রত্যেকটার সাথে আছে। আর এগুলো কিন্তু সাইজ আছে, কয়েকটা সাইজ। আমি আপনাকে সাইজগুলো যেটা আমি আপনাকে একটা দেখাই, এটা হলো মিয়া আপনি স্যামসাং এর 20 লিটারটা দেখেন, 20 লিটার ক্যাপাসিটি, এটা 20 লিটার। আপনি একটাই হয়, এটার সাইজ আপাতত একটা আছে। নেক্সট টাইমে যদি কোনো সাইজ যদি আসে তাহলে আমরা আপনাদেরকে দেখাবো অবশ্যই। আর আপনার বাসা যদি আপনার যাকে এরকম কোনো কারি বোল থাকে বা প্লেট থাকে, এরকম পুরো বোল আপনি আস্তে আস্তে ভিতরে দিতে পারবেন। দেখেন কত বড়, কত বড় এটা, আরো জায়গা আছে, আরো জায়গা আছে। অ্যাকচুয়ালি কিন্তু এইভাবে ঢাকনা খুললে কিন্তু বোঝা যায় না যে এটা স্পেসটা এত বড় যাবে কিনা, ক্যামেরাতে এতটা বোঝা যায় চলে যাবে। হ্যাঁ, এই ঢাকনার ওভেনটা কিন্তু কম বড় না, এটা ভিতরে ঢুকে যাবে। এটা হলো 20 লিটারে যাবে। আবার এখানে কিন্তু 23 লিটার আছে, দেখেন মিয়াকোর কিন্তু 23ও আছে। এটাও কিন্তু ভিতরে কিন্তু স্পেসটা কিন্তু অনেক বড়, দেখেন ভিতরে স্পেসটা অনেক বড়। আর এগুলো প্রত্যেকটা ভিতরে কিন্তু নন স্টিক করা, আছে। নন স্টিকটা থাকা কারণটা কি, আমরা অনেক সময় যদি আমরা যাকে খিচুড়ি বা গ্রিল বা যে কোনো বেকিং আইটেমটা করতে গেলে অনেক সময় আমরা ঝোল জাতীয় জিনিসটা দেখা যায় কি চারপাশে লেগে থাকলে এটা আটকে থাকবে না, পড়ে যাবে। এরপরে কিন্তু আমাদের কাছে মিয়াকোর কিন্তু 25 আছে, 25। এই যে দেখেন মিয়াকোর 25, এটা হলো কিন্তু হ্যান্ডেল সিস্টেম, সাইড হ্যান্ডেল। হ্যাঁ, এটা কিন্তু হ্যান্ডেল। আর যেটা হলো মিয়াকোর 23, সেটা হলো কিন্তু পুশ সিস্টেম। আর যেটা হলো স্যামসাং এর, এটাও কিন্তু ধরার কিন্তু যে পাশে টান দিয়ে বের করতে সাইড হ্যান্ডেল। আর যেটা হলো সার্পে কিন্তু আমরা কিন্তু দুইটা সাইজ কিন্তু রাখছি, যেটা আমি আপনাদের বলি। এই যে দেখেন এটা হলো আপনি 25 লিটার, এটা হলো পুশ সিস্টেম। একটু বের করে আমি দেখেন, এই যে চলে আসবে, হবে। হ্যাঁ, এটা কিন্তু ভিতরে কিন্তু স্পেস কিন্তু ভাই অনেক বড়, অনেক বড় স্পেসটা। হ্যাঁ, এটা হলো 25 লিটার। আবার যদি অনেকে মনে করে ভাই আমি সার্পের আমি এত বড় নিব না, আমি একটু ছোটখাটো নিতে চাই, ছোট ফ্যামিলি অল্প স্বল্প পরিমাণ রান্না করতে চাই, ছোট হলো কিন্তু এটা দেখতে ছোট কিন্তু কাজে কিন্তু বড়, দেখেন অনেক বড়। দেখেন আমি আপনাকে দেখাই, ওই বোলটা বড়টাতে ঢুকছে, এটাও মধ্যে যাবে, এই দেখছেন কত বড় বোল। তারপর কিন্তু আবার ঢাকনা কিন্তু লেগে গেছে দেখেন। 10 ইঞ্চি প্লেট যাবে, 10 ইঞ্চি প্লেট যেটা আছে ডিনার সেটে, পিজা করলেও 10 ইঞ্চি করা যাবে, 10 ইঞ্চি করা যাবে। হ্যাঁ, এই রকমের মাপে যদি প্লেট থাকে আপনি এটা ঢুকবে। এবং মিয়াকোর কিন্তু ভিতরে কিন্তু সেম কিন্তু তাই, দেখছেন অবশ্যই এটা ছোটটাও। হ্যাঁ, ছোট, এটাও কিন্তু ধরা হ্যান্ডেল সিস্টেম। তা আপাতত আমাদের কাছে এই সাইজগুলো ওভেন अवेलेबल আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। একটা জিনিস গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা একটু বলি ভাই আপনি। গ্যারান্টি ওয়ারেন্টি তো বলবো, আর এই ওভেনগুলোর সাথে আমরা কিন্তু গিফট দিব কিছু। গিফট থাকবে কোনটা, একটা ঢাকনা থাকবে। ওকে, এই ঢাকনাটা কাজটা কি, আমরা অনেক সময় আমরা ঝোল জাতীয় জিনিসটা আমরা রান্না করছি চুলাতে, রান্না করে আমরা ফ্রিজে রেখে দিলাম, ফ্রিজে দেখা যায় ঠান্ডা হয়ে গেছে, এটা আপনার ওভেনে দিলাম, আমরা 30 সেকেন্ডে গরম করবো, 1 মিনিটে গরম করবো, আছে না? গরম করলে তখন ঝোলটা কিন্তু বলকা, তখন বলকালে কি হয়, ঝোলটা চারপাশে লেগে থাকে না। এই ঢাকনা দিয়ে আপনি ঢেকে দিবেন, চারপাশে এখানে ছিটা দিয়ে গেলে আপনার ঢাকনাটা ওয়াশ করে নেবেন। আচ্ছা, ঢাকনাতে লেগে থাকবে কিন্তু বডিতে লাগবে না। এই ঢাকনার সাথে আমরা গিফট দিব, এবং সাথে কিন্তু আপনাদেরকে আমরা একটা অ্যাপ্রন আর না হলে একটা হাতের গ্লাভস এটা আমরা দিয়ে দিব। আচ্ছা, প্রত্যেকটা ওভেনের সাথে। এটা হলো শুধু মাইক্রো ওভেনের ক্ষেত্রে। আর যদি আমরা ইলেকট্রিক ওভেনের ক্ষেত্রে যদি হয়, ইলেকট্রিক ওভেনে তার ঢাকনা লাগবে না, এটার সাথে আমরা দিব একটা গ্লাভস আর একটা দেব অ্যাপ্রন। এই দুইটা দিব আমাদের মাল্টি ফাংশনাল ওভেনের সাথে আমরা দিয়ে দিব। জি, আর যেটা আপনি আমাকে বলছেন গ্যারান্টি ওয়ারেন্টি কথা, এইখানে আমাদের ডিজনি, সার্ফের, স্যামসাং এর এক একটা কিন্তু এক এক রকমের জিনিস আমাদের, তাই না? কোম্পানি
যেমন মিয়াকোর এবং সার্ফের সবগুলো ওয়ারেন্টি কিন্তু 5 বছর পাবেন। 5 বছর কিসের ওয়ারেন্টি নিছেন, কোনো রকম কোনো সমস্যা দেখা গেছে আমার দোকানে পাঠিয়ে দিবেন, আমরা ঠিক করে দিব। এটার জন্য কোনো টাকা পয়সা আপনাকে পে করতে হবে না, ফ্রি সার্ভিস। আর স্যামসাং এর সার্ফের একটা ফ্যাসিলিটি ভালো আছে, আপনি ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনি প্রোডাক্ট আমার থেকে নিছেন, যে কোনো জায়গা থেকে আপনি এটা সার্ভিসটা পাবেন। কেমনে পাবেন সেটা বলি, ওদের অফিসিয়াল একটা গ্যারান্টি কার্ড আছে, ওই কার্ডটা আপনি দিয়ে আপনি ফোন দিবেন, আপনার ঠিকানা অ্যাড্রেসটা বলবেন, আপনার বাসায় এসে কোম্পানি হোম ডেলিভারি দিয়ে সার্ভিস করে দিয়ে যাবে, সেটার জন্য কোনো পেমেন্ট করতে হবে না, সাথে দিয়ে দিবেন, সবকিছু দিয়ে দিব, কোনো টাকা পয়সা লাগবে না। আমাদের অনেক প্রবাসী ভাই কিন্তু আমাদের ভিডিও দেখে, আপনি নিঃসন্দেহভাবে নেবেন, আপনার সার্ভিস দায়িত্ব আমাদের নিউ মার্কেট দোকান আছে, হ্যাঁ যদি কোম্পানি যদি লোক না যায় সেটার ব্যবস্থা আমাদের পাঠানো, ঠিক আছে। এখন যেটা আমি আপনাদের আরেকটা দেখাবো, এই যে মাল্টি ফাংশন কনভেনশন হবে, এখানে কিন্তু সাইজ আছে আমাদের 25, তারপর আছে আপনার দেখে 35 লিটার, হ্যাঁ এরপরে কিন্তু আমাদের কিন্তু আরো কয়েকটা সাইজ আছে, যে একটু দেখেন এখানে এই যে এটা হলো 30, এরপরে হলো 39 লিটার, হ্যাঁ 39 লিটার বললো হলো এটা সবচেয়ে বড় সাইজ। যারা দেখা গেছে কি রান্না বান্না যারা আইটেম শিখায়, অনেক আপুরে কিন্তু বাসা নিয়ে কিন্তু আপনি দেখে অনেকে দেখা যায় কেক টেক বানানো কিন্তু শিখায়, বড় ওভেন লাগে, যে বড় ওভেন হলো 39, হ্যাঁ এটা হলো 30 লিটার। এই ওভেন আমি বক্সে দেখালাম। আরেকটা জিনিস আমি বলে দেই, প্রত্যেকটা ওভেনের সাথে কিন্তু এটা কিন্তু আপনি দেখে 85% কিন্তু এনার্জি সেভিং লেখা আছে, সিস্টেমটা করা আছে ভিতরে, ঠিক আছে। আর এটার একটার ভিতরে দেখেন কয়টা আইটেম করা যাবে, কি লেখা আছে এখানে 14 in 1, একটার ভিতরে তাহলে 14 প্রকার আইটেম আপনি করতে পারবেন, একের মধ্যে 14টা প্রকার আইটেম করতে পারবেন, এই ছাড়া আরো আইটেমও করতে পারবেন। আর এটার মধ্যে আমাদের কিন্তু সাথে কি কি থাকবে সেটা আমি আপনাদেরকে বলি। একটা হলো যেটা আমরা গ্রিলটা যখন করব, এই গ্রিলটা বের করার জন্য একটা স্ট্যান্ড থাকবে, তারপরে ধরার জন্য এই যে আমাদের যে এটা থাকবে ট্রেটা, এটা স্ট্যান্ড এটা দিয়ে দিব। তারপর আমরা কিন্তু একটা জিনিস আছে যে আমরা নিচে কিন্তু বেকিং এর জন্য কিন্তু ট্রে একটা থাকবে, আবার সাথে কিন্তু আরেকটা থাকবে। আমরা নিচে কিন্তু কেক করলে উপরে কিন্তু আমার পিজা করার দরকার হয়, তো পিজার জন্য আমাদের কিন্তু একটা পাথর কিন্তু দেওয়া আছে, দুইটা এখানে দুইটা। আর এই গ্রিলের জন্য কিন্তু আমাদের একটা শিক দেওয়া আছে, যখন মুরগি গ্রিল করবেন তখন যে কোনো এক পাশে মুরগিটা ঢুকে কাঁটাটা দিয়ে আটকে দিবেন, খুব সুন্দর মতো আপনি গ্রিল করতে পারবেন। যেটা আমরা রেস্টুরেন্টে মুরগিটা আমরা ঘুরে ঘুরে যেটা আমরা কিনে খাই, এই মুরগিটা এটার মধ্যে গ্রিল করতে পারবেন। আবার কাবাব করতে চাইলে এই শিকগুলো খুলে দিবেন, সুন্দর মতো আপনি কাবাবও করতে পারবেন। এই একটা। 2 নম্বর হলো আরেকটা জিনিস আমরা বলে দিই, এখানে কিন্তু সিস্টেম কিন্তু আমাদের আছে 1টা 2টা 3টা, কোনটা কি কাজ সেটা বলে দেই। নিচেরটা কিন্তু টাইমার, আপনি কত টাইম দিবেন, 10 থেকে নিয়ে 60 মিনিট পর্যন্ত টাইম দেওয়া আছে। টাইম দিয়ে আপনি চলে যাবেন, হয়ে গেলে অটো বন্ধ হয়ে যাবে, এই অটো সিগন্যাল দিয়ে দিবে, ঠিক আছে। এরপরে হলো এটা হলো আপনি যাকে গ্রেইশের আপারলো কয়েলের সিস্টেমটা, আমাদের কিন্তু কয়েল কিন্তু দেওয়া থাকে, দেখেন এখানে কয়টা কয়েল দেওয়া আছে একটু দেখেন আপনাদেরকে, উপরে কয়টা, 2টা না, দেখেন একটু উপরে 2টা আছে, নিচে আছে 2টা, 4টা কয়েল। এগুলো কয়েল কিন্তু খুব ভালো। আরেকটা জিনিস বলে দেই, এইখানে হলো আপনার কয়েল আপারলো কয়েল সিস্টেম, আর এটাও হলো আপনার সেলসিয়াস সিস্টেম, আপনি কত সেলসিয়াস আপনি চালাবেন, আপনি 20 দিয়ে 250 আছে 200 আছে, এটা কত সেলসিয়াস চালাবেন এটা দিবেন, এগুলো তাহলে সিস্টেম কিন্তু ছোটটা যা বড়টা কিন্তু তাই, শুধু ক্যাপাসিটি শুধু ডিফারেন্সটা। আরেকটা সিস্টেম বলে দেই, এক একটা ওভেনে কিন্তু এক এক রকমের সাইজ, এক এক রকমের কিন্তু এক একটা মডেল দেওয়া আছে, আর ওয়ারেন্টি কিন্তু থাকবে সেম 5 বছরের। ওকে, আমরা এখন প্রাইসটা সম্বন্ধে প্রাইজের কথাটা বলবো। আর প্রাইজে বলা আগে এই যে রিসিপি বইটা এখানে কিন্তু বাংলাতে কিন্তু লেখা আছে ভাই, একটু খালি খেয়াল করে দেখেন, অনেকে কিন্তু বুঝতে সুবিধা হয়, সুবিধার জন্য আপনার কত গ্রাম কেক লাগবে, কত পাউডার লাগবে, কত বেকিং কিছু লাগবে, সবকিছু একটা কোম্পানি লিখে বুঝিয়ে দিছে, ঠিক আছে। এই বইটা পড়ে নেবেন, আপনার বাংলা না পড়তে চান ইংলিশে পড়তে চাইলে এখানে কিন্তু ইংলিশে কিন্তু আমাদের কিন্তু লেখা আছে, ঠিক আছে। 2 রকমের ফ্যাসিলিটি দিয়ে দিছে। ডিজনি কোম্পানি হলো একটা ইতালির ব্র্যান্ড, ঠিক আছে, ডিজনি ইতালি ব্র্যান্ড, অ্যাসেম্বলিং করে এটা আপনি যাকে মালয়েশিয়া থেকে, প্রোডাক্টটা খুব ভালো। এখন আমি আপনাদেরকে প্রাইজের কথাটা যেটা আমি আপনাকে বলবো, অবশ্যই এই যে সার্ফের 25 লিটার ওভেনটা, আমি এটা বক্সও দেখাইতেছি এবং এটা আমি আপনি আনবক্স করে কিন্তু রাখলাম, এখানে কিন্তু আছে, আমি একটু আবার হাত দিয়ে দেখাই দিই। এই যে এটা যেটা নেবেন স্ক্রিনশট করে দিবেন, আর এখানে কিন্তু আমাদের মেনুতে সবকিছু লেখা আছে, আপনারা যদি বুঝতে যদি সমস্যা না আমাকে ফোন দিবেন, আমরা বুঝিয়ে দিব, 30 সেকেন্ড থেকে স্টার্ট হয়ে যাবে। এটা 17,500 টাকা ভাইয়া, 17,500 টাকা, 17,500 টাকা সার্ফের 25 লিটার। ওকে, তারপর এরপর হলো সার্ফের হলো 20 লিটার, এই যে এটা প্যাকেটটা কিন্তু এখানে দেওয়া আছে, এটা হলো 20 লিটার। এই যে 20 এর আমি একটু আবার একটু আনবক্স করা আছে, এটা দেখাই দিই, এই যে 20টা দেখাবো, এটা 20 এবং এখানে মেনুতে সব লেখা আছে, বুঝতে সমস্যা না আমাকে ফোন দিবেন, আমরা সবকিছু বুঝিয়ে দিব। এটা প্রাইস আমরা দিচ্ছি 15,500 টাকা, 15,500 টাকা। এরপর আমরা কিন্তু দেখো ভাইয়া আপনার স্যামসাং এর দেখেন কত ওয়াট এবং কত মডেল এবং কত লিটার সবকিছু লেখা আছে, এটা আমরা দিতেছি 14,500 টাকা, 14,500। এখানে কিন্তু ডিসপ্লেতে দেওয়া আছে এই যে স্যামসাং এর 14,500, খুব সুন্দর, 14,500 টাকা। এরপরে কিন্তু আমাদের কাছে মিয়াকোর আছে 3টা সাইজ, একটা হলো 20, একটা আছে 23, একটা হলো 25, 3টা সাইজ।
মিয়াকোর যেটা আমরা 20 লিটার দিব এটা হলো আপনি 11500 টাকা। 11500 টাকা হলে যে নিচে আমাদের যে ডিসপ্লেটা দেওয়া আছে যেটা এটা হলো 11500 টাকা। 11500 টাকা। এরপরে কিন্তু আমাদের কাছে আছে আপনি যাকে মিয়াকোর 23 লিটার, এই যে দেখেন 23, এটা মডেলটাও কিন্তু দেওয়া আছে H3 মডেল 23 লিটার এটা। হ্যাঁ, এটা দামটা আমরা দিতেছি আপনার 14500 টাকা। জি, এই যে এখানে ডিসপ্লেতে দেওয়া আছে 14500 টাকা। এরপরে কিন্তু আমরা মিয়াকোর আরেকটা ওভেন আছে যেটা হলো 25 লিটার, এই যে 25, অনেকে কিন্তু একটু বড় খুঁজে, আমি একটু হাত দিয়ে যে দেখাই, এই যে 25 এর, এই যে দেখেন এটা 25 এ কিন্তু হ্যান্ডেল হবে, এটা 25 এর ওভেন এটা। হ্যাঁ, সাইড হ্যান্ডেল হবে। এটা প্রাইসটা পড়ে আপনার জায়গায় 15500 টাকা। 15500, জি 15500। এখানে কিন্তু একটা কথা আছে ভাই, যেটা আমরা বলে দেই, এই ওভেনগুলো যারাই নেবেন আমাদের থেকে কোনো ডেলিভারি চার্জ লাগবে না। ঢাকার বাইরের জন্য ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, খালি বুকিং মানি করবেন 500 টাকা। ওকে, ধন্যবাদ। এখন আমি আপনাদেরকে এই এক ওভেনের কথাগুলো বলবো, যেটা হলো আপনার যাকে আমাদের কাছে একটা সবচেয়ে বড় সাইজ 39 লিটার, যেটা আপনি বলি, এই যে এটা হলো 39 লিটার, যেটা আমি আপনাকে ছবিটা দিয়ে দেখালাম, এটা আমি আপনাকে যে দেখাই এখানে, এই যে 39 লিটার। প্রত্যেকটা ওভেনে কিন্তু মাল্টি ফাংশন কনভেনশন ওভেন কিন্তু লেখা আছে। মাল্টি ফাংশন বলতে মাল্টি বলতে সবকিছু হবে। দেখেন এখানে কিন্তু এখানে কি কি আইটেম করতে পারবেন, দেখেন সবকিছু কিন্তু লেখা আছে। একটু দেখেন, এই যে বারবিকিউ কিন্তু করা যাবে, গ্রিল করা যাবে, পিজা করা যাবে। তার মানে আল্লাহ দুনিয়ার যত হালাল খাবার আমরা এগুলো যেটা বাইরে থেকে কিনে খাই, তার এটার মধ্যে সব জিনিস করতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন। এটা 39 লিটার, আমি একটু বক্সটা দেখাই দেই, এই যে 39 লিটারটা, এটা সবচেয়ে বড় সাইজ। হ্যাঁ, অনেক আপুরা দেখা গেছে কি বাসা বাড়িতে কেক টেক যারা বানানো শিখে একটু কিন্তু বড় ওভেন খুঁজে, আর ইনশাআল্লাহ এই ওভেনটা নেবেন, এটা আপনার লুকিং গ্লাসের ওভেন, খুব সুন্দর। এটা 9500 টাকা। 9500 টাকা দিচ্ছি 39 লিটার ওভেনের দাম। হ্যাঁ, এরপরে যেটা আমি আপনাদের দিব 35 লিটার ওভেনটা। 35 লিটারটা আপনার যাকে এই যে বক্সটা আমাদের 35 লিটার বক্সটা, হ্যাঁ সবকিছু ডিটেইল লেখা, 35টা হলো যেখানে আমাদের এখানে উপরে ডিসপ্লে দেওয়া আছে 35 ওভেনটা। হ্যাঁ, এটা দাম দিতেছি আপনার যাকে 9000 টাকা। 9000 টাকা। এরপরে যেটা আমরা দিব আপনার 25 লিটার, এই যে 25 লিটার বক্সটা, 25 লিটার বক্স, এই যে 25 এর সাইজটাও কিন্তু আমি এখানে হাত দিয়ে ধরে রাখলাম, এটা 25 এর। হ্যাঁ, এটা আছে আমাদের কাছে, দাম পড়বে আপনার 7500 টাকা। 7500। এরপর হলো 30 লিটার, যেটা আমি আপনাদের দেখাবো, এই যে 30 লিটার এখানে বক্সটা আমার এখানে দেওয়া আছে, এই যে 30 এর বক্স হলো এটা। আর 30 এর যেটা আমি আনবক্স করে রাখলাম, আমি একটু জিনিসটা দেখাই দিই, এই হলো 30 এর, এই যে আমি আনবক্স করে দেখালাম, এই হলো 30 লিটারটা। হ্যাঁ, এটা প্রাইস পড়বে 8500 টাকা। 8500 টাকা। আমাদের গিফট থাকবে এটার সাথে, একটা গ্লাভস থাকবে, একটা অ্যাপ্রন দিয়ে দিব এই ওভেনের সাথে। ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, খালি বুকিং মানি করে দিবেন 500 টাকা। আর আসার সিস্টেমটা হলো আমাদেরকে এই বাংলালিং নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর বিকাশ, নগদ, হোয়াটসঅ্যাপ এই নাম্বার আমাদের বিকাশে পেমেন্ট করে দিবেন। সব নাম্বার হলো 334 নাম্বার, গলি নাম্বার হলো 14 নাম্বার। আর আমাদের কাঁচাবাজার মসজিদের সামনে এসে ফোন দিলে আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে। আচ্ছা, যে সাইজেরটা নিতে চাচ্ছেন শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। যারা সরাসরি আসবেন তারা কিন্তু অবশ্যই, চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার মসজিদের সামনে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এইভাবে সরাসরি নিতে পারবেন, অনলাইনে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। তো ভাইয়া ধন্যবাদ, এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।